তুমি যেটা দেখে এসেছো সেটা ভিডিও করে তারপর অন্য রাস্তায় যাব। কি ভিডিও করছো? এই যে গাছের পাতাগুলো যে নড়ছে সেটা। দেখো বাবা, ডাকনি ডাক। বাবা তুমি বলো, বাবু এখানে কয়টা ডাকবেন? এখানে কয়টা ডাকলিং? 3টি। গান শোনাও তাহলে। না, এনিমেশনে কোনো গান শোনাতে হয় না। ওরা তো ফিশ। হ্যালো মা, তোমরা কি কথা বলতে পারো মানুষদের মতো? সুতাটা ধরবো। দেখো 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 দেখো, ফিশগুলো সব আমাদেরকে দেখে এখানে চলে এসেছে। বসে বসে দেখো। এইবার এই বাবা, এই মাছগুলো কি ভয় পাচ্ছে? না, ভয় পাচ্ছে না, ওরা খাবার খুঁজতে এখানে এসেছে। এই যে ওরা ওদের খাবার। ওরা ওরা ভাবছে আমরা ওদেরকে খাবার দেব, সেই জন্য এখানে চলে এসেছে সবাই। কিন্তু আমাদের কাছে তো কোনো খাবার নেই। আমাদের কাছে কোনো খাবার আছে? না। আমাদের কাছে তো কোনো খাবার নেই। ওই দেখো, খাবার হয়েছে। কোথায় দেখি দেখি। ওই যে আদৌ করে দাও, খেলা করছে, এইদিকে খেলা করছে। এটা কিন্তু ও তোমার সাথে খেলা করছে, তোমাকে মারবে না, এটা ওর খেলা। তুমি এদিকে আসো, এই পাশে আসো। হ্যাঁ, তুমি খেলা করো, জাম্প করো ওর কাছ থেকে। দেখো ও জাম্প করো। দেখেছো, ও কিন্তু তোমার উপরে পড়বে না, ও সাইডে পড়ছে। এটা খেলা, ও যে খুশি হয়েছে সেটা বোঝাচ্ছে। আরো সামনে আসো, আরো সামনে আসো, ওকে সুযোগ করে দাও। তুমি বালিটার উপরে যাও। খেলা করছে, এটা খেলা করছে, তোমাকে মারছে না কিন্তু। এই এটা কে রে এখানে? এগুলা কি জানো? ওই যে গাছের যে ঝুলে আছে, বাবা, ওয়াও, এগুলো তো গাছের বীজ।